করে। নমস্কার বন্ধুরা, সবাইকে প্রণাম জানাই। হন্ডা এক্সচেঞ্জ গাড়ি আছে, স্টিয়ারিং কাটালে আওয়াজ হচ্ছে। প্রবলেম কোথায় আছে সেটা দেখবো। স্টিয়ারিং কলমের প্রবলেম আছে, এই স্টিয়ারিং বক্সের প্রবলেম আছে। দেখুন আওয়াজটা আপনাদেরকে শোনাচ্ছি। কাছে এই যে আওয়াজটা হচ্ছে, এই আওয়াজটা কোথা থেকে হচ্ছে সেটা একটু দেখে নেব, সেই অনুযায়ী কাজ হবে। তো বন্ধুরা, আমরা স্টিয়ারিং বক্স থেকে কলমটাকে আলাদা করে দিয়েছি, দেখুন। তারপরেও আওয়াজ হচ্ছে, তাহলে আওয়াজটা কলমে আছে। কলমে যে বিয়ারিংগুলো থাকে সেগুলো অনেক সময় শুকিয়ে যায়, সেক্ষেত্রে আওয়াজটা বেরিয়ে গেছে। তো কলমটা খুলে চেঞ্জ করা হবে। দেখুন বন্ধুরা, স্টিয়ারিং কলম বাইরে এসে গেছে, গ্রিসগুলো সব কালো শুকিয়ে গেছে। তো এটারই আওয়াজ আছে, এটাকে আমরা চেঞ্জ করব। এর এখানেও একটা বিয়ারিং থাকে, এখানে একটা বিয়ারিং তো দেখালাম আপনাদেরকে, এই যে এখানে আছে বিয়ারিং, এর নিচে আছে, এই নিচটাতে। তো উল্টা উল্টা এটা একটু, এই যে এখানেও বিয়ারিং আছে। তো আওয়াজ এর মধ্যেই আছে। তো বন্ধুরা, কলম খুলে বের করার পরে পার্ট বাই পার্ট চেক করতে, কলম শাফট যেটা আছে এটা তো ঠিকই আছে, বাকি এর মোটরে আওয়াজ আছে। এই যে মোটরটা দেখুন, ঘোরালে আওয়াজ হয়তো আপনারা শুনতে পাচ্ছেন না, কিন্তু আমি ঘোরালে এখানে বুঝতে পারছি মোটরে বিশাল আওয়াজ হচ্ছে। তো মোটরটাই চেঞ্জ হবে। তো হন্ডা এক্সেন্টে ওটা স্টিয়ারিং যে কলমে যে মোটরটা লাগানো আছে, মোটরেরই আওয়াজ ছিল। মোটর চেঞ্জ করলে হয়ে যাবে। তো ভিডিও এই পর্যন্তই ছিল। নমস্কার। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা দাবিয়ে দেবেন, আর লাইক শেয়ার অবশ্যই করবেন।